হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কথা বলবো আমাদের ফ্রি ফায়ার গেমে আসা কনফার্ম ইভেন্ট এবং আপডেট নিয়ে। তো বন্ধুরা, চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইজ, ফার্স্ট আপডেটে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা গাড়ির স্কিন। তো গাইজ, এই গাড়ির স্কিনটা আমাদের গেমে খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং কখন আসবে, কি ইভেন্টে আসবে তার কোনো লিক সেন্ট আপডেট আমি এখন পর্যন্ত পাইনি। যখনই পাবো তোমাদের আমি শেয়ার করে দেবো। আর হ্যাঁ বন্ধু, তোমাদের কি মনে হয় এই গাড়ির স্কিনটা কোন গাড়ির স্কিন হতে চলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস, নেক্সট আপডেট তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তার নাম হচ্ছে আলী জাফর। আর তার সাথেও ফ্রি ফায়ার কোলাবোরেশন করতে চলেছে। আর তোমরা কাছে জানো, কোলাবোরেশন মানে ফ্রি ফায়ারে আপকামিং আসা ক্যারেক্টার আর নিউ ইভেন্ট, আর ইভেন্টে আসা ফ্রি রিওয়ার্ড। তো বন্ধুরা, এখন দেখা যাক কবে আলী জাফরের সাথে ফ্রি ফায়ার কোলাবোরেশন করে। অ্যাকচুয়ালি গাইস, কোলাবোরেশন হয়েও গেছে মনে হয়। তো গাইস, এখন শুধু বাকি আছে ফ্রি ফায়ারে আসা ক্যারেক্টার আলী জাফরের আর নিউ ইভেন্ট আসা আলী জাফরের। তো বন্ধুরা, দেখা যাক কবে আসে। গাইস, আমার তো মনে হয় OB29 আপডেটের পরেই এই আলী জাফরের সাথে কোলাবোরেশনের ইভেন্ট বাগারে চলবে। তো গাইস, নেক্সট ইভেন্ট তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গাইস, এই ইভেন্টে আমাদের গেমে কালকেই চলে আসবে। আর এখান থেকে তোমরা গাইস এই ল্যাম্বরগিনির স্কিনটা একদম ফ্রিতে নিতে পারবে। আর যখনই এই ইভেন্টটা আমাদের গেমে চলে আসবে, আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো কীভাবে এই ল্যাম্বরগিনির স্কিনটা একদম ফ্রিতে নিতে পারবে তোমরা। তো গাইস, এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই মিলে একটা লাইক করে দেবে। আর বন্ধুরা, অবশ্যই তোমরা নিচে এই ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করে দেবে। হ্যাঁ গাইস, তোমরা যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অল অপশনটা ক্লিক করে দেবে। আর হ্যাঁ গাইস, এই চ্যানেলে এরকম আপকামিং ইভেন্ট অ্যান্ড আপডেটের ভিডিও পেতেই থাকবে তোমরা। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এইটুকুই থাক। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। টাটা, বাবাই।